এই লোকটা গলফ টুর্নামেন্টে প্রথম শটটা মারে, যেটা গিয়ে একটা পাখির গায়ে লাগে আর পাখিটার অন দ্য স্পট ডেথ হয়ে যায়। কিন্তু এরপরে শটটা সে চারপাশ ভালো করে দেখে মারে, সেটাও গিয়ে গাছের ডালে রাখা ডিমের ওপর লাগে আর ডিমগুলোরও অন দ্য স্পট ডেথ। তারপর সে সেখানে গিয়ে ডিমটাকে বল ভেবে মারতে শুরু করে এবং সেই ডিমটারও অন দ্য স্পট ডেথ। এবার সে রেগে গিয়ে তার স্টিকটা পুকুরে ছুঁড়ে ফেলে দেয়, যেটা গিয়ে পুকুরের একটা কচ্ছপের গায়ে লাগে আর কচ্ছপটারও অন দ্য স্পট ডেথ। তারপর গলফ টুর্নামেন্টের লোকরা তাকে তার জীবনের শেষ শটটি মারতে দেয়, যেটা সে মেরে দেয়। আর আনন্দের সাথে সে যখন ফ্ল্যাগটা তুলতে যায় তখন একটা কাঠবেড়ালি গলফ হোলের মধ্যে ঢুকে যায় আর অন দ্য স্পট ডেথ।